এরাই নাকি গ্রাম বাংলার ফ্লেমিঙ্গো। আপনি যদি গ্রামে থাকেন তাহলে আপনার এলাকাতেও নিশ্চয়ই আছে। দল বেঁধে সারি বেঁধে নেমে আসছে জলের ভেতর, তাও আবার কাদা জলে। আর মুখে সেই চেনা আওয়াজ শুনলেই মনে হয় যেন বড্ড বেশি খুশি ওরা। কেরালার সবুজ ধানের মাঠ, চারদিকে জলে ভরা, হালকা বাতাসে দুলছে কচি কচি ধানের চারারা। আর ঠিক সেই সময় দূর থেকে শোনা যাচ্ছে এই অদ্ভুত শব্দ। আপনি চোখ মেলে তাকাতেই দেখবেন দিগন্ত জুড়ে এগিয়ে আসছে এক বিশাল হাঁসের দল, সংখ্যায় হাজার হাজার। দূর থেকে দেখে আপনার মনে হতেই পারে এ যেন কোনো ফ্লেমিঙ্গো পাখির ঝাঁক। সাদা ধূসর শরীর, একসাথে চলার অদ্ভুত ছন্দ। পুরো দৃশ্যটা প্রকৃতির নিজের হাতে আঁকা এক জীবন্ত ছবি। কেরালার এই গ্রাম্য দৃশ্য শুধু সুন্দরী নয়, এর মধ্যে লুকিয়ে আছে শত শত বছরের এক বুদ্ধিমত্তার গল্প। এখানে হাঁস শুধু পাখি নয়, এরা কৃষকের সহচর। ধান কাটার পর মাঠে যখন জল জমে থাকে তখনই ছেড়ে দেওয়া হয় এই হাঁসগুলিকে। তারপর যা হয় তা যেন প্রকৃতির নিজের হাতে তৈরি এক নিখুঁত ব্যবস্থা। হাঁসগুলো খেতে থাকে পড়ে থাকা ধান, আগাছা আর ক্ষতিকর পোকামাকড়। ফলে জমি নিজে থেকেই পরিষ্কার হয়ে যায় কোনো রাসায়নিক ছাড়াই। শুধু তাই নয়, হাঁসগুলোর চলাফেরায় নরম কাদা নড়ে ওঠে, মাটিতে ঢুকে যায় অক্সিজেন, আর তাদের বর্জ্য মিশে যায় মাটির সঙ্গে, হয়ে ওঠে প্রাকৃতিক সার। ভাবুন তো, একদিকে চোখ জুড়োনো দৃশ্য যেখানে হাঁসের দল ফ্লেমিঙ্গোর মতন এগিয়ে চলেছে, আর অন্যদিকে সেই একই দৃশ্য তৈরি করছে আগামী ফসলের জন্য উর্বর জমি। এই দৃশ্য সবচেয়ে বেশি দেখা যায় কেরালায়। এখানকার কৃষকরা জানেন প্রকৃতির সঙ্গে মিলেমিশেই টিকে থাকা যায়, তার বিরুদ্ধে গিয়ে নয়। যখন শত শত হাঁস একসাথে জলে নামছে তখন পুরো মাঠ যেন জীবন্ত হয়ে উঠছে। শব্দ, গতি আর সেই ছন্দ যেন গ্রামের নিজস্ব উৎসব চলছে। এই কারণেই তো অনেকেই এদের বলেন গ্রাম বাংলার ফ্লেমিঙ্গো, কারণ এরা শুধু চোখের আরামই দেয় না, মনের মধ্যেও এক অদ্ভুত শান্তি ছড়িয়ে দেয়। প্রকৃতি আর মানুষের এই বন্ধনই হয়তো আমাদের শেখায় সহজ পথই সবচেয়ে শক্তিশালী পথ। এই দৃশ্য যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওটা লাইক করুন আর কমেন্টে জানান আপনার অনুভূতির কথা। আর হ্যাঁ, শেয়ার করুন যাতে আরো মানুষ এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যকে দেখতে পায়। কেমন লাগছে আমাদের কন্টেন্ট সেটাও কিন্তু জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।